লিও দেখো কি করছে। লিও বাবাকে বলছে বাবা এই দাঁড়া, দিবে দিবে। বাবা ভাত খাচ্ছে মাংস দিয়ে, এই যে লিওর জন্য রাখা হয়েছে কিন্তু। আর একে দেখো, এ তো অস্থির হয়ে গেছে। আমাকে কতক্ষণে দিবে, দাঁড়া। এ লিও ধৈর্য ধর, অল্প একটু দিও, বেশি দিও না। খাচ্ছিস? বাপ রে বাপ, লিও খাচ্ছে। হচ্ছে হচ্ছে, আর নাই আর নাই। দেখো, ও শেষ শেষ শেষ। বাপরে বাপ, বাপরে বাপ, খাচ্ছে খাচ্ছে, লিও খাচ্ছে। কত আনন্দ। যা এবার গিয়ে জল খাই আসো, নিয়ে যাও, কলপারে নিয়ে যাও। যা দৌড়া, যা জল খাই আয়, ভালো করে জল খাস। দেখো দেখছো, যাচ্ছে ডুক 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 করতে করতে যাচ্ছে বাবার সাথে।